আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে বয়লারের ভিতর কিভাবে তুষ প্রবাহিত হয়, যেটিকে আমরা কম্বাসন চেম্বার বলি এবং বাংলায় বলে থাকি বালু বেড। তো বালু বেডের ভিতর কিভাবে তুষ প্রবাহিত হয় আজকে এই ভিডিওতে তুলে ধরবো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন অল অপশানে ক্লিক করে দিবেন। তাহলে যখনই বয়লার বিষয়ে ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। সো আজকে বেশি কথা বলবো না, চলুন আপনাদের মূল ভিডিওতে নিয়ে যাই। সো এখানে আপনাদের কয়েকটি জিনিসের সাথে পরিচয় করে দেবো। সো এখানে যেটি দেখছেন এটি একটি মোটর, আর মোটরের পাশে যেটি আছে এটি হলো একটি গিয়ার বক্স, এবং গিয়ার বক্সের পরে আছে এটি একটি পিনিয়ম আর পিনিয়মের চেন। আর তার পাশে যদি আপনি দেখতে যান তো এখানে আছে দুইটি বিয়ারিং আর স্যাপের সঙ্গে লাগা আছে, আর ভিতরে কিন্তু আপনার এটা স্ক্রু কনভিয়ার দেওয়া আছে যার মধ্যে তুষ প্রবাহিত হয়। তো চলুন বিস্তারিত আলোচনা করে নিই। সো এখন আপনাদেরকে আরও দুইটা জিনিস দেখাচ্ছি। সে দুইটা জিনিস হলো এগুলো হলো সেপারেটর, যেখানে হাওয়াগুলো কন্ট্রোল করা যায়। সো এখন আপনাদের মূল বিষয়টি বলি যে এটি একটি মোটর, এটি 1.5 এইচপি মোটর, আর এটি আরপিএম আছে 1415। সো আর এটি একটি কাবলিং, এই মোটরের শ্যাপের সঙ্গে যে কাবলিংটি এটি আপনার গিয়ার বক্সের সঙ্গে দেওয়া আছে। এটি আপনারা খেয়াল করলে ভালোভাবে দেখতে পাচ্ছেন, এবং এটি আরপিএম বাড়া করলে এটি কমা বেশি হয়। এখান থেকে আপনার আরপিএমটি কমা বাড়া করতে পারবেন। এইখানে যে আরপিএম দেখছেন এইটিকে আমরা ফুয়েল ফিটারের যে একটি আরপিএম, এটিকে আমরা কমা বাড়া করি। এখানে যদি বেশি আরপিএম দিই তাহলে ওই মোটরের ওখানে বেশি আর কি ঘুরবে, আর মানে তুষ্টি বেশি যাবে, আর যখন কমিয়ে দেবো এটি কম, এই মোটরটি কম ঘুরবে আর কি। সো এটি গিয়ার বক্স, এবং গিয়ার বক্সের সঙ্গে যেটি দেখলেন এটি পিনিয়মের মাধ্যমে কিন্তু এই স্ক্রু কনভিয়ারের মাধ্যম দিয়ে কিন্তু বয়লারের ভিতরে তুষটি প্রবাহিত হয়ে থাকে। আর ওপরে যেটি দেখছেন এটি কিন্তু তুষের হপার। আর আরেকটি জিনিস আপনাদেরকে দেখায় যে এই যে এর ভিতরে কিন্তু পাক খেয়ে এই তুষগুলো কিন্তু বয়লারের কম্বাসন চেম্বারের মধ্যখানে কিন্তু প্রবেশ করে। এখন গেটটি টানলাম, গেট টানার পরে কিন্তু এখানে তুষ আছে, দেখেন এই তুষগুলো কিন্তু এখন বয়লার বেডের চেম্বারে চলে যাচ্ছে। এবং যাওয়ার আগে আরেকটি কাজ আছে, এখানে যে সেকেন্ড ইয়ার বলে এই হাওয়াটি কিন্তু আপনার যে তুষটি যখন যাবে তখন কিন্তু এই হাওয়ার মাধ্যমে কিন্তু তুষটি ভিতরে প্রবেশ করাবে। আর এখানে যে সেপারেটরটা দেখছেন এর কাজ হলো যদি বেশি কালো ধোঁয়া মারে এবং এই তুষটিকে বেডের ভিতরে রাখার জন্য, মানে বেশি দূরে যেন না যায়, বেডের ভিতরে যেন আগুন জ্বলে সে এই সেপারেটরের মাধ্যমে এটিকে কন্ট্রোল করা যায়। সো এখন দেখি আমরা বেডের ভিতর দেখব যে আগুনটি কেমন জ্বলছে। এখন আমরা আপনাদের বেডের ভিতর দেখাচ্ছি যে চুলার ভিতরে যে আগুন জ্বলে সে আগুনের এখন দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে আগুন জ্বলছে এবং ভিতরে তুষ প্রবাহিত হচ্ছে। এটি আপনার সলিড ফুয়েল বয়লার, যেটিকে আমরা তুষের বয়লার বলে থাকি, হাস্কি মিলের বয়লার বলে থাকি। সো এটি বয়লার, এবং দেখেন যে বয়লারের ভিতরে টিউব আছে, ওয়াটার টিউব আছে, এবং দেখেন যে বালুগুলো তুষের মাধ্যমে পুড়ছে সুন্দরভাবে। সো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। বয়লার বিষয়ে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। Tell me pretty lies, look me in the face, tell me that you love me, even if it's fake.